হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে বানাবো আইসক্রিম। তো তার জন্য আমি দুধটা বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে কাজু বাদাম, চীনা বাদাম, বাতাসা আর দুধ প্যাকেট একটা। তো দুধটা আমি গ্লাসে দিয়ে ওই গরম দুধটা দিয়ে আমি মিশিয়ে নেব। আর বাতাসাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি বাদামগুলো। আর দুধটাও দিয়ে দেবো। তো দুধটা দেখেই বুঝতে পারছো কতটা কমে গেছে। তো আমি দুধ নিয়েছিলাম 700 গ্রাম। তো দুধটা আমার হয়ে গেছে 400 থেকে 500 গ্রাম হতে দুধটা হবে। তো দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটা আইসক্রিমের কাপ নিয়েছি। তো প্রত্যেকটা কাপে আমি দুধটা দিয়ে সবগুলো ভরে নেব। তো ভরে নিয়েছি সবগুলো। তো ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখেছিলাম 8 ঘন্টা। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে খুব সহজেই আইসক্রিম বানিয়ে ফেলি।